নমস্কার বন্ধুরা, এসডি গ্রিন গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। আর গাছ দেখে বুঝতেই পাচ্ছেন কালাঞ্চু, এটা আমার ছাদ বাগানের দেশি কালাঞ্চু। ইয়েলো কালারের ছিল, কিন্তু গাছটাকে আমি কোনো কারণবশত বৃষ্টির জল পেয়ে যাই হোক মারা গেছে। তো কাটিংও আমি সেভাবে তৈরি করতে পারিনি। ছোট্ট একটা চারা 40 টাকা করে নিয়ে এসেছিলাম। তো ছিল অনেক দিন ধরে কাটিংটা। এবার যা বৃষ্টি হয়েছে গাছ আমি বাজাতে পারিনি। আর এই গাছগুলোকেও যদি আমি সঠিক সময়ে রিপোর্টিং করতাম বা কিছু পরিমাণে খাবার দিয়ে দিতাম, তাহলে আরও হয়তো সুন্দর হতো গাছগুলো। যে পটের মধ্যে ছিল, এর আগে ভিডিও শেয়ার করেছিলাম আমি রিপোর্টিং করার ভিডিও। গাছগুলোর পাতা থেকেও অনেক তৈরি করেছি, ডাল কাটিং থেকেও তৈরি করেছি। তো প্রত্যেক বছর খুব সুন্দরভাবেই ফুল হয় গাছগুলোতে। আরও যদি একটু যত্ন করা যায় তাহলে আরও সুন্দর হয়ে ওঠে। তো এইভাবেই করেছি। কালাঞ্চু কিন্তু পাথরকুচির মতোই পত্রমূলক, পাতা থেকেই সুন্দর সুন্দর চারা হয়। আর কাটিংয়ের মাধ্যমে তো খুব সহজেই চারা হয়ে যায় আর গুচ্ছাকারে ফুল হয় সারা বছর। গাছটা কিন্তু বিনা যত্নে একটু রোদ আর একটু জল পেলেই গাছটা খুব সুন্দর ও সতেজ হয়ে ওঠে। আর এই শীতের সিজনেই গাছগুলোয় ফুল হয়। ফুল হওয়ার পর স্টিকগুলোকে ভেঙে দিতে হবে এবং কিছু পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে আবার পুনরায় গাছগুলোকে রেখে দিলেই প্রত্যেক বছর এই গাছ থেকে ফুল হয় বন্ধুরা। আর ডালপালা প্রচুর পরিমাণে ছড়ায়, পাতা থেকে হয়। পাতাগুলো যেহেতু আমার ঘরের মধ্যে ছিল, এই কিছুক্ষণ আগেই আমি গাছগুলোকে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। কিছুটা পরিমাণে অ্যাপসাম সল্ট আমি সকালবেলার দিকে একটু স্প্রে করে দিলে গাছের পাতাগুলো আরও সবুজ এবং সতেজ হয়ে যাবে। তো আজকের ভিডিও কেমন লাগলো এই পর্যন্তই। কালাঞ্চু গাছের পরিচর্যা বলতে সেরকম না, এই শীতকালে একটু রোদ আর মাটি শুকিয়ে গেলে একটু জল দিলেই প্রচুর পরিমাণে গাছে ফুল আসে। আর যদি আপনারা পারেন তো লাল পটাশ কিছু পরিমাণে দিয়ে দেবেন, নাহলে কলার খোসা ভেজানো যে জল সেটা দিয়ে দিলেও কিন্তু খুবই উপকার হয়, গাছে ফুল আনতে সহযোগিতা করে পটাশ। আর কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশ রয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো এবছর আর শীতের বাগান আমি সেরকমভাবে তৈরি করতে পারিনি। আর গাছগুলো তো লাগিয়েছিলাম, হনুমানের তো অত্যাচার হয়। আর এবছর আমার ছাদ বাগানে ইঁদুরও দেখছি বেশ অনেক গাছ প্রত্যেক দিনই এসে খেয়ে নিচ্ছে। এই ক্যালেন্ডুলাগুলোকে নতুন করে আবার পাতাগুলো কাটাই ছাটাই করে কিছু পরিমাণে সার দেওয়াতে আবার দ্বিতীয়বার ফুল ফুটছে। তো ফুলের সাইজ দেখছি ছোট, যেহেতু ফুল ফোটা অবস্থায় আমি গাছগুলো কিনেছিলাম। আর এই অ্যাস্টারগুলো আমি খুব লাস্টের দিকে কিনেছি মেলা থেকে। আর এই অ্যাস্টারগুলো ফার্স্ট টাইমে কিনেছিলাম, তো এই অ্যাস্টারগুলো থেকে প্রচুর পরিমাণে বীজ সংগ্রহ করে রেখে দিয়েছি। আর এই দেখুন ছোটো ছোটো গাছগুলোই ফুল আসছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।